তালি বিশবার ভালো লাগতেছে আমার না বেজার ব্যাপার না আমার ব্যাপার আরে ভাই তাহলে নামি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বিকেলবেলার নৌকার ঘোরাঘুরির দৃশ্যটা দেখাবো। সবাই পাশে থাকেন, দেখতে থাকেন। গ্রাম অঞ্চলে বিকেলবেলায় ঘুরতে খুবই ভালো লাগে নৌকায় বর্ষার সময়। মামুরে ধরতে না নৌকা নেমনি নৌকার তো কেমন লাগতেছে বেলাল? কেমন আর লাগবো আধা ঘন্টা ধরে নৌকা পাই নাই 2 ঘন্টা ডাকাডাকির পর নৌকা 1.5 ঘন্টা ধরে নৌকা ডাকে মাত্র নৌকা পাইলাম। মামার নৌকাটা যদি পাই সত্যি পরিবেশটা কিন্তু সেই রকম লাগতেছে। সাইদুল মানে কি যে সাইডে ভিউ দেয় আরে যে মুরান না ডাইলা দেন আর বানু বড় মালি খালা হাই দাঁড়া মনে হচ্ছে আমরা সমুদ্রে এটা তো para ভাবতেছে যে মজা নদীর হ্যাঁ এত বেড়া হে দেখছাও তা কই যে একজন পাড়ায় দাঁড়া 1 ঘন্টা ধরে রাখি তোমার মামার 100 বার করে ফোন দেয় যে মামা আল্লাহ নিয়ে যাও না মানে ঘুরলাম মেলা হে বর্ষা এসে পর্যন্ত বাইরেও পারি না নৌকা বাইরেও পারি না নৌকাটা হার করে উপরে যাবো মামারে কইছে কয়টা হে না নিবা তাহান তো মুরদা নৌকা একটা দোকান রাখবো আর ভাই নৌকাটা নিয়ে সেই রকম লাগতেছে। মারামারি করো না। ভাবছে যেমন না ভিডিও করো যারে ভাবছি হে তো না আমি ভাবছি যে আমি খেত বাকি নিছ না খেত বাইরে কোনে টান দে দামু মামুর নৌকার আছে আশায় সারাদিন গেল নৌকা তোমারে দেখ পারাইলাম বাবারে 2 দিন ধরে রাখি নৌকা নিয়ে জানা ডাক্তি গলা হুগাই গেছে গা কান দিব তো নিয়ে যে লিস্ট নিয়ে এলাম আনা মিলা হে গদা বাড়ি দেখ পড়া করে এলো 703 বাড়ি গুনা আইছি এটা সে পুরাই পালিত হয়ে গেছে নৌকায়। এবার সে মনে হয় বাড়ি সই সই হয়েছিল। বেলালের মামার এলাকা বেলালের মামার এলাকা পুরাটাই ডুবে গেছে। সবাই দেখে রাখেন। বেলাল তোমার মামাদের সম্পর্কে কিছু বলো। তোমার বেলাল তোমার মামার নৌকার সম্পর্কে কিছু বলো। বলো বেলাল তোমার মামার নৌকার সম্পর্কে কিছু বলো। বলো যে আমরা 3 দিন ধরে নৌকাটা খুঁজতাছি ওরাই দাও কাম করছি ওরাই ধরাইছে হ্যাঁ এই টাকা করে না তো আগে এত ধরে রাখছিস ওই এনে কথা হনি নাই এই রে নৌকা তো বাদাম ঠিক আছে বাদাম কি দে তুই বাদাম খাবি না ঠিক আছে ওরে আল্লাহ পড়েন না জানি না দিনের চেষ্টা আজকে নৌকা পাইলাম হ্যাঁ
পরিবেশটা কিন্তু সেই রকম লাগতেছে, ক্যামেরাতে ভালো লাগতেছে। ক্যামেরা তার মানে মুর আইছে, আমি তো মুর যাইছ সব আদার কি হয় না ঘুরে ফেরা তাই করি। গরিবের সুইজারল্যান্ড। এই ইউনিভার দে পাগল হয়ে যাচ্ছে। ঠিক আছে তুমি আমার ভালো লাগে না তুমি নে বহ নগরি যাইছি তাহলে যাচ্ছে তো পাক্কা বলবি রে। পরিবেশটা খুবই ভালো লাগতেছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। গ্রামের সন্ধ্যাবেলায় নৌকায় ঘুরতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কি আরে হাবিব এখানে কে? হ্যাঁ খুবই ভালো লাগতেছে পরিবেশটা। আপনাদেরকে আমরা দেখতে পারবো ভাই আগরো আমাদের নৌকার মাঝে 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 চেঞ্জ হয়ে যাচ্ছে। 3 দিন প্রচেষ্টার পর আমরা নৌকা পেয়েছি আজকে। আমাদের এলাকায় নৌকা পাওয়া খুবই টাফ ব্যাপার। সাইডে যাও, সাইডে যাও মেশের। মানুষের কষ্টে চাই না, সাইডে যাও। আমরা মাঝি ভালো তো আমরা পাঁচজনের মধ্যে যাই। আরেকবার নৌকি দিয়ে খাওয়া দিব না মনে গেছে দেখেছিলাম কার গিয়ে রে সত্যি কই যা করবো টাওয়ার সেই রকম লাগতেছে। সাইদুল বাইরে লাগবে জিনিস এই যে এসি বিদা বাইরে ওখান থেকে বাইরে লাগবে ওই আমি আইতে কি দিরে উমর দাম তুই নামাজ পড়বে নৌকার মধ্যে ওই যে সামনে সত্যি সলবার বিয়া তোর পোষা দিলা তাই তো বিয়া করা লাইলো কই নাই
সন্ধ্যাবেলা পরিবেশ সত্যি কি আবার